वेलकम टू दिस चैनल। आजकल भिडियोते एम टी जी अलिम्पियाड प्रिपारेशन गाइड क्लस फाइवर बुक थे किचुगुलो प्रश्न सल्व कर देख। क्लस फाइवर जिसको बाच्चारा अलिम्पियाड देवे तादेर जोन्नो भिडियो खूब उपयोगी। क्लस फाइवर बाच्चारा बा जे सकल गार्जेनरा भिडियो देखें उनाराओ भिडियो देखे बाच्चा दिके कराते पारें। ताहले आमी प्रथमे बोईटा बोली, बोईटा खूब भालो बोई, आपनारा एटा अमेजन थेके किनते ही पारें। ठीक आछे, क्लास फाइवर अलिम्पियाड प्रिपारेशन गाइड लेवल फर लेवल वन एंड लेवल टू, माने जे दुटो लेवेले परीक्षा है दुटो लेवेलेर जोन्नो ए बोईटी खूब उपयोगी। ताहले आमरा प्रथमे नम्बर सेंस जेटा चैप्टार वन आछे तार एक्सारसाइज सल्व करब। देखो एक्सारसाइज आमरा चले जाच्छी, ए देखो एक्सारसाइज। ताहले एखाने एक्सारसाइजे कयेकटी अंक आमी सल्व करछी, किछुगुलो प्रब्लेम आमी सल्व करे देखाच्छी, तारपरे नेक्स्ट भिडियोते आरो किछुगुलो सल्व करब। प्रथमे जे प्रश्न रयेछे, प्रथमेर प्रश्न आछे हुईच अफ द फलोइंग अपशन्स मेक द गिभन एक्सप्रेशन ट्रु। एखाने एकटा एक्सप्रेशन देवा आछे जेखाने माझखाने एकटा बक्स देवा आछे, एई बक्से नीचेर कोणगुलो हबे अर्थात ए बी सी डिर मध्ये नीचेर कोणटा हबे सेटा तोमाके बोलते हबे। ताहले एखाने परिष्कार बोझा जाच्छे जे एटा प्रथमटा 3 लाख दिए स्टार्ट, एटा 1 लाख दिए स्टार्ट। ताहले 3 लाख इज ग्रेटर दैन 1 लाख, ताहले एखाने एर अपशनटी सठिक हबे। ठीक तो, ताहले एर अपशनटी करेक्ट हये गेलो। नेक्स्ट जे प्रश्न आछे द नम्बर, नेक्स्ट प्रश्ने आमरा चले जाच्छी, द नम्बर 5 2 6 1 2 व्हेन राउंडेड अप टू नियरेस्ट 10 बिकम्स, नीचे चारटे अपशन देवा आछे। ताहले आमी राउंड अप कीभावे करे सेटाओ आमी तोमादेरके एकटू बोले दिच्छी। जखन आमार नियरेस्ट 10 राउंड अप करते बोलबे तखन आमरा देखबो जे वान्स प्लेसटा कत आछे। वान्स प्लेस एखाने वान्स प्लेसे देखो 2 आछे। ठीक आछे, ताहले वान्स प्लेसे जदि ग्रेटर दैन इक्वाल टू 5 थाके, वान्स प्लेसे जदि ग्रेटर दैन इक्वाल टू 5 थाके, ताहले टेंस प्लेसे 1 एड होये वान प्लेसटा 0 हये जाए। किन्तु एखाने वान प्लेसे 2 आछे जेटा लेस दैन 5, ताहले लेस दैन 5 जदि थाके ताहले एई वान प्लेसटा शुधुमात्र 0 हये जाबे, बाकी पुरोटा एज इट इज थाकबे। ताहले एटा राउंड अफ हये जाच्छे 5 2 6 1 0। ताहले बी इज द करेक्ट आंसर। आशा करी तुम्हारा बुझते पारले जे जखन आमादेर नियारेस्ट 10 राउंड अफ करते बोलबे तखन आमरा देखबो वान्स प्लेसे कत आछे। वान्स प्लेसे जदि ग्रेटर दैन इक्वल टू 5 थाके ताहले टेंस प्लेसे जे डिजिट रयेछे सेखाने 1 অ্যাড করে নিয়ে ডান দিকটা 0 করে দেব, মানে ওয়ান্স প্লেসটা 0 করে দেব। ঠিক, আর যদি লেস দ্যান 5 থাকে তখন আমরা শুধুমাত্র ওয়ান্স প্লেসটা 0 করে বাকি সব অ্যাজ ইট ইজ রেখে দেব। তাহলে আমাদের 2 এর কারেক্ট অপশন হচ্ছে বি। এরপরে আমরা 3 এর প্রশ্নটা করছি। দেখো 3 এর প্রশ্নে বলেছে ইফ দ্য নাম্বার অফ ট্রিজ ইন এ প্ল্যান্টেশন ইজ 4 2 0 0 ওয়েন রাউন্ডেড অফ টু নিয়ারেস্ট 100 দেন হোয়াট ইজ দ্য গ্রেটেস্ট নাম্বার অফ ট্রিজ ইন দ্য প্ল্যান্টেশন। প্রথমেই বলে রাখি যে এই 4 2 0 0 কার কার রাউন্ড অফ হতে পারে, সেখানে যদি গ্রেটেস্ট বলা থাকে, মানে নিচের যে অপশানগুলো দেওয়া আছে যদি না দেওয়া থাকতো আর তোমাকে এই সেম প্রশ্নটা করা হতো, তখন আমাদের আনসার হয়ে যেত 4 2 4 9। মানে কি 4 2 4 9 পর্যন্ত এর রাউন্ড অফ নিয়ারেস্ট 100 হয় 4 2 0 0। তাহলে এই যে 4 2 4 9 নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু যদি এবিসিডির মধ্যে কোনো একটা জায়গাতে থাকতো তাহলে দিস ইজ দ্য কারেক্ট আনসার হতো। কিন্তু যেহেতু 4 2 4 9 নেই তাহলে আমরা দেখব যে এবিসিডির মধ্যে কার রাউন্ড অফটা, মানে কার নিয়ারেস্ট 100-এর রাউন্ড অফটা 4 2 0 0 হচ্ছে। ঠিক তো, তাহলে আমি প্রথমে দেখব 4 1 9 9, এর যদি আমরা নিয়ারেস্ট 100-এ রাউন্ড অফ করি তাহলে নিয়ারেস্ট 100-এ রাউন্ড অফ করার জন্য আমাদের দেখতে হবে টেন্স প্লেসে কত আছে। তাহলে টেন্স প্লেসে এখানে 9 আছে। ঠিক তো, তা 9 মানে গ্রেটার দেন ইকুয়াল টু 5, তাহলে গ্রেটার দেন ইকুয়াল টু 5 হলে কী হবে যে 1 যেখানে আছে, মানে 100 প্লেসে আছে 1, সেখানে প্লাস 1 করে বাকি ডান দিকটা 0, মানে অ্যাকচুয়ালি এটা 4 2 0 0 হচ্ছে। 4 2 0 0 হচ্ছে নিয়ারেস্ট 100-এ এর রাউন্ড অফ। আবার দেখো বাকিগুলো, এই 4 1 5 9 এরও কিন্তু রাউন্ড অফ করলে 4 2 0 0-ই হবে। ঠিক তো, কিন্তু বাকি যেগুলো রয়েছে
4059 4098 এদের কিন্তু রাউন্ড অফ কিন্তু 4200 হবে না। তাহলে এই যে দুটোরই রাউন্ড অফ 4200 হচ্ছে তাদের মধ্যে গ্রেটেস্টকে 4100। তাহলে থ্রি এর এটা হচ্ছে কারেক্ট অপশন, এটা হয়ে যাচ্ছে কারেক্ট অপশন, এখানে এ ইজ দ্য কারেক্ট অপশন। আশা করি বুঝতে পারলে, মানে এর ম্যাক্সিমাম যাবে কত দূর, 4249 পর্যন্ত, 4249 পর্যন্ত এ যাবে, কিন্তু এই অপশানটি যেহেতু নেই তাই আমাদের এখানে কারেক্ট অপশান হয়ে যাচ্ছে 4199। ঠিক আছে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দেখো নেক্সট প্রশ্নে এখানে বলেছে নিউমারাল ফর 7,383,495 ইজ। তাহলে এটা একটা সোজা প্রশ্ন, আমরা দেখব, মানে আমরা এটা কমা দেখেই বুঝতে পারবো। 7 মিলিয়ন, দেখো এই এবিসি এর মধ্যেই কোনো একটা হবে, ঠিক আছে, এখানে 73 দিয়ে স্টার্ট হয়েছে, তাহলে 7 মিলিয়ন, আর এখানে আছে 383,000, দেখো কোথায় কোথায় আছে, শুধুমাত্র সিতে আছে, শুধুমাত্র সিতে আছে। তাহলে 7,383,495, তাহলে সি ইজ দ্য কারেক্ট আনসার। তাহলে অন্য কিছু আর করারই দরকার নেই, সি ইজ দ্য কারেক্ট আনসার হয়ে গেল। নেক্সট আপনার ফাইভের প্রশ্নে চলে আসছি। ফাইভের প্রশ্নে বলেছে ফর্ম দ্য গ্রেটেস্ট সিক্স ডিজিট অড নাম্বার হুইচ ইউজিং অল দ্য গিভেন বিলো ডিজিটস অ্যাট লিস্ট ওয়ান্স। ঠিক আছে, মানে আমরা কোনো কিছুকে রিপিট না করে সিক্স ডিজিটের একটা, দেখো অ্যাটলিস্ট ওয়ান্স বলেছে, ইউজিং অল দ্য, মানে একবার একবার করে ব্যবহার করতেই হবে। অ্যাটলিস্ট ওয়ান্স মানে যে ডিজিটগুলো তোমাকে দেওয়া আছে সেগুলোকে তুমি একবার করে মিনিমাম ব্যবহার করতে হবে, মানে কোনোটাকে ছেড়ে দিলে ওটা কিন্তু তোমার চলবে না। ঠিক আছে, তাহলে এখানে আমরা অপশানগুলো দেখেও করতে পারি, কোনো অসুবিধা নেই। আর তোমাকে বলেছে গ্রেটেস্ট, সবার থেকে বড়, তাহলে সবার থেকে বড় করার জন্য তোমাকে ফাইভকে তো আগে নিতেই হবে। আমি সব অপশানগুলোতে দেখছি কি যে ফাইভটা আগেই রয়েছে, তাহলে যে কোনো হতে পারে। তারপরে দেখো কি আছে, তাহলে যেহেতু চারটে ডিজিট দেওয়া আছে, চারটে ডিজিট তোমাকে দেওয়া আছে সিক্স ডিজিট, তাহলে আমরা দুটো ফাইভ ফাইভ তো নিতেই পারি। তাহলে দুটো ফাইভ ফাইভ এ আর ডিতে আছে, এ আর ডিতে আছে। এরপরে দেখো এতে তোমার এটা কিন্তু অড নাম্বার নয়, এটা অড নাম্বার নয়, ঠিক আছে। তাহলে তোমাকে ডি এর অপশানটা কারেক্ট, আর কোনো ভাবনা চিন্তা করারই দরকার নেই, কারণ এই 555301 মধ্যে সবগুলো ব্যবহার করাও আছে, আর এটা অড নাম্বারে হচ্ছে আর সিক্স ডিজিট নাম্বারে হচ্ছে, তাহলে সবগুলোই তোমার এখানে স্যাটিসফাই করে যাচ্ছে, তাই ডি এরটা হয়ে যাচ্ছে কারেক্ট অপশান। ঠিক আছে, তাহলে ডি ইজ দ্য কারেক্ট আনসার, আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট সিক্সের প্রশ্নটা দেখো, সিক্সের প্রশ্নটা এখানে বলেছে 252105 রিটিন ইন ওয়ার্ডস। এটা সহজ আছে, কমা দেখে আমরা এটা করব। কমাতে দেখো বোঝা যাচ্ছে যে 1000 পর্যন্ত ডিভাইডটা করা আছে, তাহলে 252000 যেখান থাকবে সেটাই আনসার হবে। টু দেখো সিএ আছে 252105, বাকিগুলো কিন্তু হবে না, কারণ মাঝে কোথাও অ্যান্ড ব্যবহার করতে আমরা পারি না। দেখো এখানে অ্যান্ড ব্যবহার করা আছে, এখানে অ্যান্ড ব্যবহার করা আছে, আর প্রথমেরটা তো নয়ই। ঠিক আছে, তাহলে সি ইজ দ্য কারেক্ট আনসার, সি ইজ কারেক্ট। ঠিক আছে, সেভেন, হোয়াট ইজ দ্য মিসিং নাম্বার ইন দ্য বক্স। এখানে 3,105,210, তাহলে এখানে মিসিং নাম্বার এই বক্সে, এটা জাস্ট ক্যালকুলেশন করতে হবে। ঠিক আছে, এটা ক্যালকুলেশনটা যদি আমরা করি তাহলে দেখো কেমন হবে, 300,000, তাহলে 300 আর 1000 মানে তোমার তিনটে জিরো পড়ে, তাহলে তিনটে জিরো আমরা পরপর বসিয়ে দেবো, ঠিক তো, বসিয়ে দিলাম। তারপরে হান্ড্রেডস আছে, তাহলে হান্ড্রেডের জন্য দুটো জিরো পাবে, আর আগে একটা হান্ড্রেড তোমার থেকে যাচ্ছে, আর এখানে 52010, তাহলে টেনের জন্য একটা জিরো, আর এখানে 025, ব্যাস এগুলোকে যদি আমি অ্যাড করে দিই তাহলেই তোমার আনসারটা চলে আসবে, ঠিক তো। তাহলে এটা যদি আমরা করি, প্লাস করি, তাহলে তোমার আসছে দেখো 00, আর এখানে আসছে 251, আর এদিকে আসছে 3, ঠিক তো। তাহলে এখানে তোমার এই অপশানটা কোথায় খুঁজে পাচ্ছ দেখো, 315200, 31 দেখো 315200, 315200 ডি, ডিতে তোমার কারেক্ট আনসারটা আসছে, তাহলে ডি এরটা সঠিক হয়ে গেল, কোনো অসুবিধা নেই। নেক্সট দেখো, নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে এইটের, দ্য সাম অফ ফেস ভ্যালুজ অফ দ্য ডিজিট। তাহলে এখানে যে তোমাকে নাম্বারটা দেওয়া রয়েছে তার ডিজিটগুলোকে জাস্ট প্লাস করে দিলেই হবে। তাহলে এখানে 5+4=9, 9+6=15, 15+8=23,
23 plus 2 25 25 plus 3 28 ঠিক আছে তাহলে এ ইজ দ্য কারেক্ট আনসার হয়ে গেল নেক্সট আমরা আসছি নেক্সট প্রশ্ন হচ্ছে 9 নেক্সট প্রশ্ন 9 হচ্ছে ইন দ্য নাম্বার 7468937 দ্য ডিজিট 4 স্ট্যান্ডস ফর তাহলে এখানে 4 স্ট্যান্ডস ফর কি আছে সেটা তোমাকে বলতে হবে ঠিক আছে তাহলে আমরা এটা দেখব যে কোন প্লেসে আছে হ্যাঁ তাহলে এখানে আমরা দেখব তাহলে এটা দেখো অ্যাকচুয়ালি আমাদের লেখার প্লেসে আছে কিন্তু এখানে কোনো অপশান কিন্তু নেই ঠিক আছে কোনো অপশান নেই তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে সেই হিসেবে আমরা যেমনভাবে প্রশ্নটা দিয়েছে সেই হিসেবে যদি বলি তাহলে তোমার হচ্ছে এটা হচ্ছে 400,000 দেখো তুমি 400,000 কিন্তু হয়ে যাচ্ছে তাহলে এর অপশানটা কারেক্ট ব্যাপারটা বোঝাতে পারলাম আমি কি বলছি আমার তো এটা 400,000 আছে মানে এটার যেটা প্লেস হচ্ছে সেটা 400,000 কিন্তু যে অপশানগুলো দেওয়া রয়েছে সেখানে কিন্তু মানে স্যাটিসফাই করছে 400,000 দেখো তুমি ওটা 400,000 ঘরেই হচ্ছে ঠিক তো নেক্সট টেনের যে প্রশ্নটা সেটা হুইচ অফ দ্য ফলোয়িং ইজ গ্রেটেস্ট এখানে তোমাকে রোমানে চারটে নাম্বার দেওয়া রয়েছে সেই চারটে নাম্বারের মধ্যে কোনটা গ্রেটেস্ট তোমাকে বলতে হবে ঠিক আছে তাহলে আমরা জানি এখানে এম মানে হচ্ছে 1000 আর সি মানে হচ্ছে 100 ডি মানে হচ্ছে 500 আর এক্স মানে 10 এল মানে 50 এগুলো তো তোমরা জানোই এই দুটোই অনেকে জানে না এম মানে 1000 আর ডি মানে 500 ঠিক আছে তাহলে এরপর আমরা হিসেব করব সবার থেকে বড় দেখো সি এর যে অপশানটা আছে না সি এর অপশানে দুটো এম আছে দুটো এম মানেই তোমার 1000 প্লাস 1000 1000 প্লাস 1000 প্লাস 10 মানে 2010 দেখো তুমি এটা সবার থেকে বড় হয়ে যাচ্ছে আর অন্য কিছু করারই দরকার নেই সিএমএক্স এটা যদি ভাবি সিএমএক্স তাহলে এখানে সিএমএক্স বলতে বোঝাচ্ছে যে এম মানে হচ্ছে তোমার 1000 আর আগেটাতে সি আছে এর আগে সি আছে মানে কি ওর থেকে 100 মাইনাস মানে 910 হচ্ছে প্রথমে এটা 910 তাহলে ওটা ছোটো হচ্ছে ওটা ভাবার দরকার নেই সিডিএক্সএল সিডিএক্সএল ডি ফোর কত ডি ফোর হচ্ছে 500 আর তার আগে সি আছে মানে ওখান থেকে 100 মাইনাস হবে মানে 400 আর এক্সএল মানে হচ্ছে তোমার কত 60 সরি এক্সএল মানে হচ্ছে 40 তাহলে এখানে তোমার হয়ে যাচ্ছে 440 তাহলে এগুলো আর দেখারই দরকার নেই আমার পরপর দুটো এম আছে মানে এটা সবার থেকে বড় তাহলে আমাদের সি ইজ দ্য কারেক্ট আনসার পরিষ্কার আমরা চলে যাচ্ছি নেক্সট অপশানে দেখো নেক্সট অপশানে আমরা চলে যাচ্ছি ইলেভেনেরটা আমরা করব প্লেস ভ্যালু অ্যান্ড ফেস ভ্যালু অফ এ নাম্বার ইজ অলওয়েজ ইকুয়াল অ্যাট এটা সবসময় কখন ঠিক হয় এটা যখন ওয়ান প্লেসে হয় তখনই ফেস ভ্যালু আর প্লেস ভ্যালু একই হয় তাহলে আমরা ওয়ানস প্লেসেরটা আনসার দিয়ে দেবো কেমন এটা বুঝতে পারলে তোমরা এরপর নেক্সট আসছে 12 টুয়েলভে দেওয়া আছে এখানে একটা রোমান নাম্বার দ্য ভ্যালু অফ ঠিক আছে তাহলে আমার রোমান নাম্বার কোনটা কার জন্য হয় এম স্ট্যান্ডস ফর 1000 ডি স্ট্যান্ডস ফর 500 এল স্ট্যান্ডস ফর 50 এক্স স্ট্যান্ডস ফর 10 আই স্ট্যান্ডস ফর 1 এগুলো জানলেই কিন্তু তোমার এটা পারবে ঠিক আছে তাহলে এটা আমরা জাস্ট প্লাস করে করে গেলেই হয়ে যাবে যেমন এম দুটো এম আছে মানে দুটো 1000কে আমরা প্লাস করব ঠিক আছে তাহলে এখানে দুটো 2000 হয়ে গেল এরপর ডি সি আছে ডি মানে 500 ঠিক আছে আর দুটো সি মানে দুটো 100 পর তাহলে আমরা প্লাস করবো কেমন দেখো এখানে প্লাস টাইম করে দেখাচ্ছি একটা 1000 আর একটা 1000 হয়ে গেল তারপরে আছে ডিসি ডি মানে 500 হলো তারপরে সি দুটো সি মানে একসাথে করে দিল 200 আর এল এক্স এল ফর 50 আর দুটো 10 তাহলে 73 মানে 73কে একসাথে অ্যাড করে দাও তাহলে সবে মিলে হয়ে গেল তোমার দেখো এখানে 2000 এখানে 773 দেখো কোথায় আছে 2773 তাহলে সি ইজ কারেক্ট আনসার সি ইজ কারেক্ট আনসার ঠিক আছে মানে পরপর তুমি রোমানের যে রুলগুলো সেটা একটু দেখে নিয়ে তোমরা এটা সহজেই করে দিতে পারো নেক্সট 13 যে প্রশ্নটা রয়েছে দ্য গ্রেটেস্ট সিক্স ডিজিট নাম্বার ফর্মড বাই দ্য গিভেন ডিজিট ইউজিং ইচ ডিজিট অনলি ওয়ান্স তাহলে নিচের যে ডিজিটগুলো দেওয়া আছে সবগুলোকে একবার ব্যবহার করে তোমাকে গ্রেটেস্ট নাম্বারটা বলতে বলেছে তা ঠিক আছে তাহলে সবার থেকে বড় নাম্বার করার জন্য তোমাকে সিক্সকে আগে নিতেই হবে তারপরে ফাইভ নিতে হবে হ্যাঁ তাহলে দেখো বিয়ের অপশানটা বাদ হয়ে গেছে কারণ সিক্স সবার থেকে আগে নিতেই হবে ঠিক তো
তাহলে সিক্স কে সবার আগে নিলে তোমার এসিডি এর মধ্যে হবে, তারপরে তোমার ফোর আসতে হবে। তাহলে দেখো আর কিন্তু এ আস এ আর ডি রয়েছে, এ আর ডি এর মধ্যে দেখো সিক্স ফাইভ ফোর হয়ে গেছে, এরপরে তোমার সিক্স ফাইভ ফোর থ্রি ওয়ান আর এখানে সিক্স ফাইভ ফোর থ্রি জিরো ওয়ান, তাহলে এ ইজ গ্রেটার, তাহলে এটা হচ্ছে সঠিক। ঠিক আছে, নেক্সট যে প্রশ্নটা রয়েছে যে ড্যাশ ইজ রাউন্ডেড অফ টু দ্য নিয়ারেস্ট থাউজেন্ড গিভস সিক্সটি থাউজেন্ড, বলছে নিচের কোনটাকে রাউন্ড অফ করলে সিক্সটি থাউজেন্ড হবে। তাহলে আমরা নিয়ারেস্ট থাউজেন্ডে যখন রাউন্ড অফ করবো তখন আমরা টেন্স হান্ড্রেড প্লেসটা দেখবো। ঠিক আছে, হান্ড্রেড প্লেসে দেখবো যে কে গ্রেটার দেন ইকুয়াল টু ফাইভ আছে না লেস দেন ফাইভ আছে। তাহলে দেখো টেন্স প্লেসে আমরা এটা যদি দেখি নাইন আছে, বিতেও নাইন আছে, ডিতেও নাইন আছে, তাহলে আমরা চেক করে করে দেখছি এ এটা যদি আমরা করি এটাতে তোমরা দেখো এটাতে তোমার হয়ে যাচ্ছে ফাইভ ট্রিপল জিরো, তাহলে হলো না, তাহলে এটা বাদ হয়ে গেল। বি এরটা যদি আমরা করি আমরা এখানেও হান্ড্রেড প্লেসে দেখবো নাইন আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে ফাইভ নাইন ট্রিপল জিরো, তাহলে এটাও হচ্ছে না, এটাও হলো না। ঠিক আছে, এরপরে আমরা সি এরটা দেখবো, সি এরটা হয়ে যাচ্ছে দেখো আমরা হান্ড্রেড প্লেসে দেখবো ওয়ান আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে ফাইভ নাইন ট্রিপল জিরো। ঠিক আছে, এরপরে আমরা লাস্ট ডি এরটা দেখবো, ডি এরটা হচ্ছে দেখো হান্ড্রেড প্লেসে নাইন আছে আর আগেরটাতে ফিফটি নাইন আছে, তার সাথে প্লাস ওয়ান হবে মানে সিক্সটি থাউজেন্ড, তাহলে ডি ইজ কারেক্ট আনসার। ঠিক আছে, তাহলে ডি এর আনসারটা সঠিক হয়ে গেল। ঠিক আছে, তাহলে রাউন্ড অফটা তোমাদেরকে ভালো করে বুঝতে হবে, কিন্তু নাহলে কিন্তু এই অঙ্কগুলোকে পারবে না। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, হিন্দু আরবিক নিউমারাল ফর একটা রোমান নাম্বার দেওয়া আছে, তোমাকে এটা করতে হবে। ঠিক আছে, তো এটাও আমরা প্লাস করে করে বসালেই হবে, ডি ফর ফাইভ হান্ড্রেড। ঠিক, তো আমি যদি লিখি ডি ফর ফাইভ হান্ড্রেড আর সি ফর সেঞ্চুরি, ঠিক তো, তাহলে সেঞ্চুরি মানে আবার একটা হান্ড্রেড, আর তারপরে এল আছে এক্স আছে, এল ফর ফিফটি। ঠিক আছে, ফিফটি আর দুটো এক্স মানে ফিফটি সিক্সটি সেভেন্টি সেভেন্টি ফোর একসাথে দিয়ে দিলাম, তাই তুমি এটা যদি প্লাস করো তাহলে তোমার সিক্স সেভেন্টি ফোর আসছে, সিক্স সেভেন্টি ফোর। ঠিক তো, তাহলে সিক্স সেভেন্টি ফোর কোথায় আছে সেটা আমরা খুঁজবো, সিক্স সেভেন্টি ফোর বিতে আছে, তাহলে বি ইজ দ্য কারেক্ট আনসার। ঠিক আছে, তাহলে আজকে ফিফটিন পর্যন্ত আমি করলাম, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি নেক্সট ভিডিওতে এর পরে যে সকল অঙ্কগুলো আছে আমরা সেই সকল অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা ক্লাস ফাইভে অলিম্পিয়াড দিচ্ছ তাদের জন্য এই ভিডিওগুলি অনেক উপযোগী হবে, তোমরা সময় করে যদি এই ভিডিওগুলোকে দেখো এবং সাথে সাথে কপি পেন নিয়ে নিজের অঙ্কগুলোকে করো, অনেক সহজ হবে তোমাদের কাছে পরীক্ষাটা। ঠিক আছে, এবং এই পরীক্ষাটা দিলে ভালো অভ্যাসও তৈরি হয়, তোমাদের প্র্যাকটিসটাও অনেক মজবুত হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক করবে, তোমাদের পরিচিতদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সবাই ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে, ধন্যবাদ।